সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কলমার চর ক্যানিগঞ্জ। দেখতেই পাচ্ছেন যে একদম ক্ষুদ্র খামারি, গ্রামের সেই গরিব ক্ষুদ্র খামারি 2-4টা করে ষাঁড় গরু লালন পালন করে সংসারের হাল ধরার চেষ্টা করে, এবং একজন নারী উদ্যোক্তা। এই গরু লালন পালন করে আসলে কেমন আছেন এই নারী উদ্যোক্তা আমরা জানার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে অনেকটা একদমই গরিব, আসলে আমরা থাকার ঘরটাও দেখতে পাচ্ছি পাশাপাশি, এবং ছোট্ট পরিসরে একদম করে গরু লালন পালন করা হয়। তো আসলে গরু লালন পালনের আগ্রহটা কিভাবে পেলেন এবং কতদিন থেকে গরু লালন পালন করেন এবং কেমন আছেন আমরা জানবো তার কাছ থেকে, সেই নারী উদ্যোক্তার কাছ থেকে। সংসারের পাশাপাশি সে কিভাবে সময় দিয়ে থাকেন, চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালোই। কি নাম আপনার? তাসলিমা। তাসলিমান। আচ্ছা, আমরা জানি যে বেশ কিছুদিন থেকে আপনি গরু লালন পালন করেন। কতদিন হলো করেন? আজ তো 10 বছর হইব। 10 বছর হলো। তো এই যে 10 বছর হলো যে গরু লালন পালন করেন, এই 10 বছরে কেমন আয় করেছেন গরু থেকে? এই কোনো বছর হয়, কোনো বছর হয় না। বাইরের গরু আয় পরে তো মানে ফালতু গরিব মানুষ, কি করবো? মাইয়া আছে, পোলা আছে, মাইয়া বিয়া দিতে হয়েছে। আচ্ছা, এদিকে যদি কোনো বছর হয়, কোনো বছর হয় না। তো যখন হয়ই না, লস হয়, তাহলে কেন আসলে গরু লালন মানে করেন? লাভের আশায় ফালি যদি এই বছর হয় না, সামনে যদি হইব, সামনে বাইরের গরু আয় পরে তা আমরা কি করে খাম? গরিব মানুষ, ঘর নাই, বাড়ি নাই, থাকি মানুষের জায়গাত। তো এইরকম যদি লস হতেই থাকে, তাহলে একটা সময় তো দেখা গেছে যে বললেন জায়গা নাই, তাহলে শেষ সম্বল ঘরটা বিক্রি করে তো আবারই করতে হবে, তখন কি করবেন? এই মানুষদের রেন ফেন করে করি, কেরমু যদি পয়সার আশাই করি। ঋণ করে গরু কেনেন, হ্যাঁ, সেই ঋণ আবার শোধ করতে আবার পারেন? যদি ভাই বেচা কিনে আল্লাহ ভালো দেয় তো করে শোধ করি, আবার কিছু থাকলে আবার কিনি। আচ্ছা, তার মানে লাভ লস হয় আর কি, হ্যাঁ, হ্যাঁ। কোনোবার হয় কোনোবার কোনো হয় হয় না। না, গরিব মানুষ আমরা কি করে খাম? তো এই যে আপনাদের এই যে ষাঁড় গরু, এগুলো সব নাকি? তো ষাঁড় গরু পালেন কেন, গাভী গরু কেন পালেন? গাবি গরু ফাটতে টিয়া লাগে না, এত টিয়া কই পাম? একটা গাবি করতে 2 লাখ করে টিয়া লাগে, 4 লাখ টিয়া লাগে। তো 4 লাখ টাকা আমরা কই পাম গরিব মানুষ? আচ্ছা, মানে গাভী গরুতে টাকা বেশি লাগে বলে বেশি ষাঁড় লাগে, গরু কেন? হ্যাঁ। তো এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এটা কতদিন আগে কিনছেন? এই মাসে খানি কিনছি। সবগুলো মাসখানিক হলো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি যে কয়টা, 4টা গরু। 4টা গরু কিনতে কত টাকা লাগছে? এই 2,30,000 লাগছে। 2,30,000 টাকা। কিছু আসিল, কিছু মানুষের তো লইয়া কিনছি, আবার যদি বেচতে পারি ভালো তো এবার মানুষের দিমু। আচ্ছা, আর যদি লাভ না হয় তাহলে লাভ কি না করবেন? হইলে যে এটি থাকবো, এটি দিলাম, আবার 2-1টা ফাললে কিনবো, নাইলে নাই। তো গরিব মানুষের তো এইভাবেই চলে। তো এইভাবে কি আসলে সংসার চলবে? এইভাবেই চলবে, কি আর মনে? হ্যাঁ, এইভাবে তো চলতেছে। কিন্তু এই যে এত কষ্ট করতেছেন, যদি নাই পান লাভ, তাহলে আসলে পেলে লাভ কি হলো? পালি তো লাভের আসে তো সবাই ফালে। আচ্ছা, তো এগুলো কি ঈদের জন্য তৈরি করতেছেন? হ্যাঁ, তো গত ঈদে কি বিক্রি করছিলেন? প্রথম বেচা কিনা ভালো করছিলাম, পরে আবার বারে গরু পড়ছে, পরে আর বেচতারি নেই। 2টা ভালো বেচছিলাম, আর 2টা ভালো বেচতারি নেই। 2টা ভালো বিচ্ছে? সেটি বেচো, যেটি দানা ফানা করছিলাম, খাওয়াইছিলাম, খাবার তো বাহি আনি আল্লাহ, সেটি বেচে মেচালাম, মানুষের দিয়ে যদি আসিল সেটি দিয়ে আবার কিনছি। আচ্ছা, একটু এখানে দাঁড়ান। খাবার বাকি নিয়ে আসেন? হ্যাঁ, তার মানে এটা কি মাসিক চুক্তি? ওই যে স্কুলে মারা দোকান আছে, হ্যাঁ টানি কিছু ফাললে দে, কিছু বাহিয়ে না খাওয়াই। আচ্ছা, তার মানে এই যে শুরু থেকে বাকি খাওয়ান, আবার যখন ঈদের সময় বিক্রি করেন সেই সময় টাকা দেন? হ্যাঁ, এতদিন বাকি দেয়? দেয়। এই যে বাকি যে নিয়ে আসেন, তার জন্য বাড়তি কোনো লাভ নেয় না লাভ দোকানদার? আছে না, বাজার টানলে যদি 200 কম আলা, 200 বেশি। আচ্ছা, দোকানে বেশি নেয়? 200 টাকা বেশি, নগদ টানলে 200 টাকা কম, আর যদি বাহি আনতাম না 200 টাকা বেশি। আচ্ছা, তার মানে এটা কি এক ধরনের সুদ নাকি? বেটা খালি খালি দিয়ে থাকবেন আপনি, আমার খালি খালি দিবেন লাভ না হইলে? আচ্ছা, তো এই যে গরু লালন পালন করতে তো অনেক কষ্ট হয়, তাই না? কষ্টই তো। তো কেমন, মানে সকালে ঘুম থেকে উঠে কিভাবে করেন এগুলো, কিভাবে যত্ন নেন? এই যে গোবরটা আবার সাফ করা লাগে, খাবার দাও না, ঘাস কাটতে না দন লাগে। আপনি ঘাস কাটেন? কাটে, পোলার বাসে কাটে, আবার গাড়ি একটু কাম করতো, কাম না করলে খাম করতে এই গরু নিজেকে খাওয়ান লাগে না। আচ্ছা, নিজে লোকে খালি বেশি আর কি। এই যে বললেন যে এই জায়গাটা পরের জায়গা, বাইরের জায়গা তাই আমার জায়গা নাই। জায়গা নাই? না, তাহলে তো অনেক কষ্ট করে চলতে কষ্ট হয়। এই জন্য একটা ঘর দিতারি নাই, ঘরটার মধ্যে সরকার দিয়ে কত ঘর দেয়, আমার একটা ঘর দিতে না থাকতাম। সরকারকে কখনো বলেছেন? বলবো কাটতে, বলবো আমার মানুষ আছে যে হাঁটতে যা বলবো। তো এই প্রতিবেদনের মাধ্যমে কি সরকারকে কিছু বলতে চান? ওই না, আমার একটা ঘর দিলে আমার থাকতে পারি। তো একটু বলেন সরকারকে, একটু বলেন যে কিভাবে মানে চান, একটু বলেন সরকারকে। আমরা আশা করি এই ভিডিওটার মাধ্যমে সরকারের কানে যাবে। কি বলতে চান বলেন একটু। সরকার তো একটা মহিলা, আমি একজন কষ্ট করে একটা ঘর নাই, বাড়ি নাই, একটা ঘর দিলে আমি থাকতারি। জীবত লইয়া মাইয়া বিয়া দিছি, মায়ের জামাই জায়গা দিতে না থাকতো, ঘর নাই।
আচ্ছা, মেঘ যে বিয়ে দিয়েছেন কি টাকা পয়সা খরচ হয়েছে? হ্যাঁ, টাকা পয়সা লাগবে না, টাকা ছাড়া কি নেয়? 2-3 লাখ টাকা খরচ দেনা ফেনা করে তারপরে দিছি, বিয়ে দিছি। এই যে আবার গরু বছর ভাইলে কিছু দেয়, কিছু সুদ দেয়, আসল দেয়, দিয়ে শোধ করি। আচ্ছা, মানে দেনা করে মেঘ বিয়ে দিছিলেন, আবার গরু বাছুর বিক্রি করে শোধ করছেন। শোধ করি। তার মানে গরুতে লাভ হয় না? কিছু বছর হয়, কিছু বছর হয় না। যদি বাইরে গরু আয়া পরে তো লস হয়ে যাবে। এই বছর তো লস হয়ে গেছে। বাইরে গরু আসছিল এবার? হ্যাঁ, বাজার তো লাগেছে, পরে আমাদের দেশে গরু বিক্রি হয় নাই। আচ্ছা, এই যে গরুগুলো কই থেকে কিনছেন? হাট থেকে? হ্যাঁ, ফারাগো আছে। পাড়াগা হাট থেকে? আপনি গিয়েছিলেন নাকি? না, আমার স্বামী গেছিল। আচ্ছা, স্বামী গিয়েছিল। তো এই যে আপনি একজন নারী হয়ে যে গরুগুলো দেখাশোনা করেন, সবসময় আমারই ভালো লাগে। আপনার পালন লাগে? ঘাস কাটন লাগবো, পানি খাওয়ান লাগবো, সাপ করন লাগবো। মুরব্বি করে না? ওরাই কোন রকম অসুখ্যা ভালো করে কাজ করতে পারে না। একদিন একবার এক বোঝা ঘাস না, আরেক বোঝা আনতে পারে না। খালি কয় জ্বর, ঠান্ডা, মাথা বিষ, পেট বিষ, এটি কয়। মাথা বিষ, পেট বিষ, সেটা কাজ করার ভয় কয় না? এমনি না, এমনি রোগিতা, এমনি অসুখ্যা। আচ্ছা, এই যে এখন বিয়ে দেওয়ার আরো মেয়ে আছে? না, একটা মাই দিয়েছি, 2টা নাতি হয়েছে। আচ্ছা, একটাই মেয়ে? একটা পোলা এই যে আছে, 10-15 বছর হয়েছে। আচ্ছা, কি করে ছেলে? পড়াশোনা করান? না, পড়াশোনা করতে টিয়া লাগে না। তো পড়াশোনা করাইতে হবে না? টাকা লাগে। এই 17-18 বছর হয়েছে। আচ্ছা, তো এই যে আপনি যে ভাইয়ের জমিতে থাকেন, যদি ভাই এখনই এখান থেকে নেমে দেয় তাহলে কি করবেন? তাহলে মানুষের বাড়ি যায়। এই মানুষের বাড়িতে থাকে কি জীবন চলবে আসলে? না চলে আর কি আমরা দিব কেটে, আমরা কই থাকবো? এমনি খাওয়া লাগবো, কিনতে দরকারি না। এটা ধর নাই যে জায়গা কিনে থাকবো। 3 লাখ 4 লাখ টাকা করে ডিসিম জায়গা, 4 ডিসিম জায়গা কিনতে লাগে 12 লাখ টাকা। তো এটা কই পাম? আর কিনবো কি দেয়া? আচ্ছা, যে গ্রামে যারা ছোট ছোট খামারি, যারা 2-4টা করে গরু লালন পালন করে, সরকার তো তাকে একটা অনুদান দিচ্ছে, আপনারা কি সে অনুদান পাইছেন? আমরা পাইনি। কেন পান নাই? দেয় নাই, পাম করতে। ও শুনি যারা গাই গরু ফালে, হ্যাঁ করে ফেলে টিয়া দিছে। কখনো বলেন নাই? কাটতে বলবো, বলার কেউ নেই? আমার তো কেউ আয়ে নাই। গ্রামের মেম্বার আপনারা আইসেন, আপনাকে তো কইছি, যদি একজন মানুষ হয়তো হাতে কইতাম তো না শুনতাম। আচ্ছা, আমরা আসছি আপনার জীবনযাত্রা তুলে ধরার জন্য, আমরা তো আসলে দিতে পারবো না। আপনারা কি অবস্থা আছেন সেটা সরকারের, আপনি করতে দিবেন, সরকারের নলেজে দেওয়ার জন্য। না, গ্রামে তো এই সরকারের একটা স্লোগান আছে বা দিচ্ছে যে একটি বাড়ি একটি খামার। তো যাদের নাই তাদেরকে একটি ঘরও করে দিচ্ছে, বা দেখা গেছে 2-1টা গরু আছে নাকি ঘরে থাকি। এমন ঘরে মানুষ থাকে, গরিব দেখি তো থাকি। আচ্ছা, যদি আমরা পয়সা করে থাকতাম, আমরা এমন ঘরে থাকতাম, তাহলে আমরা বড়টা ঘরে দিয়ে লইতাম। মানুষ কি থাকে ঘর? কেউ যদি আপনাকে ধরেন যে বিনা শর্তে সহযোগিতা করতে চায়, তো কিভাবে আপনার এই বাড়িতে আসবে? আমি বলবো না হয়তো করবে, কিন্তু কেউ, অনেক মানুষ আগ্রহ করে যে গ্রামের গরিব মানুষ যারা, তাদের পাশে দাঁড়াইতে। দেখা গেছে যে 50,000 টাকা দিল, গরু বাছুর লালন করে আবার অরিজিনাল সেম টাকাটাই ফেরত নিল, এরকম অনেকেই সহযোগিতা করে। যদি কেউ করতে চায় তা আপনার এই জায়গাটা কিভাবে আসবে? একটু ঠিকানাটা যদি বলতেন একটু। আচ্ছা, কলমারচর প্রাইমারি স্কুলের সামনে এসে কি বলবে? আমার স্বামীর নাম মোহাম্মদ হযরত আলী। মোহাম্মদ হযরত আলী নাম বললেই দেখায় দেবে? গাড়ি চালায়। আচ্ছা, আচ্ছা, যে গরু বাছুর লালন পালন করেন, অসুখ বেসুখ হয় না এগুলো? ওই ডাক্তার লাগান লাগে। কি অসুখ হয়? এই ঠান্ডা লাগে, জ্বর আয়, কাশ হয়, এগুলোই হয়, অন্য কিছু হয় না? আচ্ছা, জ্বর অনেক ধরনের রোগ বাড়ানো হয়, ডাক্তার লাগে। ডাক্তার আসলে কত টাকা দিতে হয়? 2,000 লাগবো, 3,000 লাগবো, 5,000 লাগবো। এত টাকা নেয়? তো বলেন না যে আমরা গরিব। 2টা সুই দিয়ে 1,000 টাকা দেন, আর নাই কে কইতে দিব? মানুষে তাই না দম লাগে। মানে গরিব বলে কোনো ছাড় নাই? না, ডাক্তার কোনো গরিব বলে বুঝে না। আর দর্শক শুনলেন আসলে যে চিকিৎসাটা বিনা পয়সায় করার কথা, যে পশু চিকিৎসক হলো বিনা পয়সায় চিকিৎসা দেবে, নামমাত্র খরচ নেবে, সেখানে 2,000-2,500 টাকা। 500 টাকা নিবে একটা সুই। আচ্ছা, তো দর্শক আমরা অনুরোধ করব সেই সব মানুষদের, যাতে গরিব মানুষের পাশে চিকিৎসা সেবা দিয়ে যদি পাশে দাঁড়ায়, তো আমরা ছেলেমেয়েরা খাইতে পারি, কিবা একটা ঘর দেয়, কিবা কিছু টিয়া দেয়, আমরা গরিব আছে ভাইলে ভালো চলতে পারি না। আপনারা যে এই যে পরের জমিতে আছেন, কষ্ট করে চলতেছেন, এটা তো গ্রামের প্রতিনিধি যারা আছে, তো তারা এগুলো তুলে ধরবে না। তো তারা যদি আসলে না আগিয়ে আসে তাহলে তো কারোর দ্বারাই সম্ভব না। সরকারকে কিন্তু জানতে হবে, তাই না? যেমন সরকার বয়স্ক ভাতা দিচ্ছে, আমাদের এই সরকার কিন্তু অনেকটা ভালো, বিশেষ করে গরিব মানুষের জন্য বয়স্ক ভাতা দিচ্ছে, গরিব খামারিদের 10,000-15,000 করে টাকা দিচ্ছে। আসলে সরকারের জানে না, না জানলে কই থেকে দেবে? আপনার না, আমার দেয় না, কেউ কোনোদিনই কিছু দেয় না। আচ্ছা, তো এই যে গরু বাছুর লালন করতে গিয়ে কখনো কি বিপদের সম্মুখীন হয়েছেন কিনা? হ্যাঁ, অসুখ বিসুখ 1 মাস ধরে ঘুরে রয়েছি বিছনার মধ্যে। অসুখ না, গরু বাছুর যে আসে না, অসুখ হয়ে মারা টারা যায়, এরকম কিছু হয়েছে?
যাক মাশাআল্লাহ, ওই দিক দিয়ে ভালোই আপনি আছে। আল্লাহ দিলে ভালোই থাকে আপনি ডাক্তার লাগান লাগার কি আচ্ছা এইটা হইছে সেইটা হইছে অসুখ ডাক্তার আনলে খবর দা। আচ্ছা, তার মানে এই যে গরুগুলো তো 2022 কুরবানির জন্য রেডি করতেছেন নাকি? যদি আল্লাহ রাখে, যদি আল্লাহ দেয় তাহলে তো অবশ্যই হবে। আল্লাহ কিসমতে যা রাখছে আল্লাহ তা পাম। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শুনলেন বিস্তারিত। আমরা চেষ্টা করলাম যে গ্রামের সেই ছোট ক্ষুদ্র গরিব খামারি তাদের জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করলাম। তবে উনি একটা কথা বললেন যে মানুষের কাছ থেকে লোন নিয়ে, ধার নিয়ে, সুদে টাকা নিয়ে গরু লালন পালন করে, অনেক সময় লাভ হয়, অনেক সময় মূল এটা বিক্রি করে সব টাকা শোধ করে দিতে হয়, নিজের কিছুই থাকে না। তা আসুন না, আমরা যদি এরকম গরিব খামারিদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেই, তো তারা কিন্তু গরু বছর লালন পালন করে নিজেকে স্বাবলম্বী গড়ে তুলতে পারবে, পাশাপাশি দেশের অভাব অনটন দূর হবে। তো আপনার টাকাও চাইলে আপনি ফেরত নিতে পারবেন। তো এইভাবে যদি আমরা সহযোগিতা করি তাহলে কিন্তু অবশ্যই দেশের মানুষের উপকৃত হবে, দুটা ডাল ভাত খেয়ে পড়ে বেঁচে জীবনযাপন করতে পারবে। তো প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের সার্থকতা। আজকে দর্শক এখানেই শেষ করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।